পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষেত্রে যে আবিষ্কারগুলো সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, উড়োজাহাজ আবিষ্কার তার মধ্যে অন্যতম। উড়োজাহাজ আবিষ্কারের ইতিহাস মূলত তীব্র এক প্রতিদ্বন্দ্বিতার গল্প। এই দ্বন্দ্বের এক প্রান্তে ছিলেন উড়োজাহাজ আবিষ্কারের পথিকৃৎ উইলব রাইট ও তার ভাই অরভিল রাইট, এবং অপর প্রান্তে ছিলেন গ্লেন কার্টিস নামের এক মোটর সাইকেল নির্মাতা। নানা ধরনের বিপদ ও দুর্ঘটনায় জর্জরিত এই তিক্ত প্রতিযোগিতার ফল পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছিল অভাবনীয় উপায়ে। উড়োজাহাজ আবিষ্কারের সেই রোমাঞ্চকর ইতিহাস জানব আজকের পর্বে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মিস্ট্রি অফ হিস্ট্রি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। 19 শতকের শেষের দিকে উইলব রাইট এবং তার ছোট ভাই অরভিল রাইট যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ডেটল শহরে একটি সাইকেল কোম্পানি পরিচালনা করতেন। তৎকালীন সময়ে অনেকেই আকাশে বিমান উড়াতে পারলেও তখন পর্যন্ত সেসব বিমানের নিয়ন্ত্রণ করতে পারছিল না। নিয়ন্ত্রণের অভাবে প্রতিটি বিমানের যাত্রা শেষ হচ্ছিল ভূপতিত হয়ে সংঘর্ষণের মাধ্যমে। একদিন উইলবার খেয়াল করে দেখলেন পাখিরা ওড়ার সময় পাখার ডানা বাঁকিয়ে তাদের চলাচল নিয়ন্ত্রণ করে। তার এই পর্যবেক্ষণ নিয়ন্ত্রণ উন্নয়নের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। উইলবারের এই তথ্য অনুযায়ী ওড়ার সময় বিমানের পাখা নাড়াতে পারলেই বিমান নিয়ন্ত্রণ করা সম্ভব। পরবর্তীতে এ তথ্যের নাম হয় উইং ওয়ার্পিং বা পাখা মোচড়ানো। পরবর্তী 3 বছর রাইট ভাইরা পূর্ণ আকারে ইঞ্জিনবিহীন বিমান নির্মাণে মনোনিবেশ করেন। 1902 সালে নর্থ ক্যারোলাইনা রাজ্যের কিটি হোক সমুদ্র সৈকতে প্রথমবারের মতো রাইট ভাইরা তাদের ইঞ্জিনবিহীন বিমান পরীক্ষা করে ব্যর্থ হন। 1903 সালে প্রায় $1000 খরচ করে দ্য রাইট ফ্লায়ার নামে নতুন ডিজাইনের একটি বিমান নিয়ে আবারও সেই সমুদ্র সৈকতে ফিরে যান তারা দুই ভাই। এইবার তারা রাডার ব্যবস্থাকে উন্নত করার সাথে সাথে 4 সিলিন্ডার সমৃদ্ধ 12 অশ্বক্ষমতার একটি ইঞ্জিন ও জুড়ে দেন বিমানটিতে। সেবারই প্রথম মানুষের অধরা এক স্বপ্নকে বাস্তবে রূপ দেন এই দুই ভাই। 1903 সালে 17 ডিসেম্বর উইলবার রাইট পরীক্ষামূলক বিমান চালানোর চতুর্থ দিনে 852 ফিট উঁচুতে 59 সেকেন্ড ভেসে থেকে রেকর্ড করেন। ওহাইও থেকে 500 মাইল দূরে নিউ ইয়র্কের হেমাউন্টস স্পটে আরেক উদ্ভাবক গ্লেন কার্টিস ছিলেন বিমান আবিষ্কারের নেশায়। ডিজাইনার কার্টিসের ছিল মোটর ইঞ্জিন সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা। তখন কার্টিস রাইট ভাইদের চিঠি লিখে জানায় তিনি তার উন্নত ইঞ্জিনের সাহায্যে বিমানের আরও উন্নত করতে পারবে। রাইট ভাইদের ভালো ইঞ্জিন প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও তারা কার্টিসের সহযোগিতার প্রস্তাব নাকচ করে দেয়। 1907 সালে একটি কোম্পানি কার্টিসের বিমান নির্মাণের জন্য বিনিয়োগ করে। এ কোম্পানির প্রধান অংশীদার ছিলেন তৎকালীন বিখ্যাত বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল। রাইট ভাইদের উড়োজাহাজ নকশা পেটেন্টের কারণে তারা একই ডিজাইনের বিমান নির্মাণ করতে পারছিলেন না। তাই গ্রাহাম বেলের কোম্পানি মূল উদ্দেশ্য ছিল সম্পূর্ণ নতুন নিজস্ব এক নকশায় বিমান নির্মাণ করা। সে লক্ষ্যে কাজ করে উইং ওয়ার্পিং বা পাখা মোচড়ানো পরিবর্তে কার্টিস এক নতুন উপায় আবিষ্কার করেন। তিনি এর নাম দিলেন আইলারন্স, যার অর্থ ছোট পাখা। কার্টিসের এই ছোট পাখাগুলো ছিল খোঁপোজায় লাগানো ছোট ছোট ফ্ল্যাপ, যা বিমানের প্রধান পাখার সাথে সংযুক্ত থাকে। ফ্ল্যাপ ওটা নামা করিয়ে কার্টিস বিমানকে স্থিতিশীল করতে সফল হন। বর্তমানকালের আধুনিক উড়োজাহাজেও কার্টিসের এই পদ্ধতি সফলতার সাথে ব্যবহার হচ্ছে। এলরন্স এবং 40 অসক্ষমতা ইঞ্জিন সম্পূর্ণ কার্টিসের বিমানের নাম দেওয়া হয় জুনবাগ। তারা প্রমাণ করতে চাইলেন তাদের ডিজাইন রাইট ভাইদের চেয়েও অনেক বেশি কার্যকর। দ্য সায়েন্টিফিক আমেরিকান কন্টেস্ট নাম একটি প্রতিযোগিতায় বিমান চালানোর জন্য গ্লেন কার্টিস ও রাইট ভাইদের নিমন্ত্রণ জানানো হয়, কিন্তু রাইট ভাইয়েরা তাদের ডিজাইন চুরি হওয়ার ভয়ে প্রতিযোগিতায় যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। 1908 সালের 4 জুলাই নিউ ইয়র্কে প্রায় 2 মিনিট ভেসে থেকে এবং প্রায় 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে গ্লেন কার্টিস রাতারাতি বিখ্যাত হয়ে যান। তার এই অভাবনীয় সাফল্যে রাইট ভাইদের আবিষ্কার হুমকির মুখে পড়ে যায়। তখন রাইট ভাইরা পাল্টা প্রদর্শনীর আয়োজন করে। 1917 সালে প্রথম বিশ্বযুদ্ধে জড়ানোর পর আমেরিকান সরকার প্রথমেই হস্তক্ষেপ করে বিমান ব্যবসার যুদ্ধ থামাতে বিমানের পেটেন্ট শেয়ার করার জন্য আমেরিকান সরকার উইলবার রাইটকে বাধ্য করে। এর ফলশ্রুতিতে গ্লেন কার্টিস 7000 নতুন ডিজাইনের জেনি ফাইটার বিমান বিক্রি করে রাতারাতি সবচেয়ে বড় বিমান নির্মাতা সংস্থার মালিক হয়ে যান। বিশ্বযুদ্ধের পর কার্টিসের সাফল্য চলতে থাকে এবং 1920 সাল নাগাদ তিনি প্রায় $32 মিলিয়ন মালিক হন, বর্তমান বাজার মূল্যে যা প্রায় $300 মিলিয়ন বেশি। অপরদিকে অরভিল রাইট একসময় বিমান ব্যবসা থেকে অব্যাহতি নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন।